হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই আনাদার নিউ ভিডিও। আর আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি টায়ারের রিভিউ দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, লেটস গো রিভিউটি দেখা যায়। আমি 3-4 মাস আগে হাঙ্কে 120 সাইজের টায়ার লাগিয়েছিলাম পেছনে। আর সেই টায়ারটা লাগানোর পরে আমি পুরোপুরি রিভিউ দিতে পারিনি। আমি বলেছিলাম আপনাদেরকে যে টায়ারটা আমি কয়েক মাস ইউজ করার পরে তারপরে আপনাদেরকে খুব সুন্দর একটা রিভিউ দিব। আর আজকে এই কারণেই আসা, নতুন করে একটা ভিডিও করা। আপনাদের অনেকেই আমার কাছ থেকে টায়ারের একটা রিভিউ আশা করতেছিলেন, অনেকেই বলতেছিলেন যে ভাই একটা টায়ারের সম্পূর্ণ একটা রিভিউ দেন হাঙ্কের। টায়ারটি চেঞ্জ করার পরে আমি যে ভিডিওটি আপনাদেরকে দিয়েছিলাম, তাদের এই ভিডিওটি দেখে সবার মনে প্রথম যে প্রশ্নটা জাগছিল যে ভাইয়া আপনার এই টায়ারটা লাগানোর ক্ষেত্রে কোনো কিছু কাটা লাগছে কিনা, জাস্ট লাগে এই চেইন কভারটা কাটা লাগছে কিনা, তারপরে কোনো কিছু মডিফাই করা লাগছে কিনা, সেই জিনিসটা আমি আপনাদেরকে এখন দেখাবো। চেইন কভারের নিচের সাইডটা আমি নিজে পার্সোনালি এটা পছন্দ করি না, তাই এটা আমি খুলে রেখে দিছি। কিন্তু চেইন কভারের যে ওপরের সাইডটা আপনারা দেখেন, খুব সূক্ষ্মভাবে আমি কাছ থেকে দেখাচ্ছি যে কোথাও কোনো জায়গাতে কাটা লাগে নাই। দেখছেন খুব সুন্দরভাবে টায়ারটা অ্যাডজাস্ট হয়ে গেছে। আর টায়ারের সাইজটাও আমি দেখাই দিচ্ছি যে 120/80/18। আর টায়ারের ওই পাশটাতে যদি আমরা দেখি, ওই পাশটাতেও সেম। এই পাশে ওই যে ডাবল ডিস্কের কারণে এখানে যে ডাবল ডিস্কের যে মেন রড পাইপটা আছে সেটার সাথেও বাইকের চাকাটা কোনোভাবে বাজে নাই। দুই সাইডেই খুব সুন্দরভাবে অল্প অল্প করে ফাঁকা আছে। এই দেখেন একবার স্মুথলি ঘুরতেছে, কোথাও বাজে নাই। আপনাদেরকে তো দেখাইলাম যে আমি টায়ারটি কীভাবে লাগাইছি, আর সেখানে লাগানোর পরে কোথাও কোনো সমস্যা হয়নি। চেন কভারও কোনো কিছু কাটা লাগেনি, কোনো প্রকার কোনো কিছু মডিফাই করা লাগেনি। আর দ্বিতীয় যে বিষয়টির কথা আমি আপনাদেরকে বললাম যে মাইলেজের বিষয়টি, আপনারা সবাই যদি খুব সুন্দরভাবে টায়ার প্রেশার মেনটেন করে বাইক চালাতে পারেন, সেক্ষেত্রে আপনাদের বাইক থেকে আপনি সর্বোচ্চ মাইলেজ পাবেন। সর্বোচ্চ মাইলেজ পাওয়ার অন্যতম প্রধান কারণ হলো বাইকের টায়ার প্রেশার সুন্দরভাবে মেনটেন করা, আর এটা আপনারা সবাই জানেন। সো আর তৃতীয় যে বিষয়টির কথা আমি বললাম আপনাকে, টপ স্পিডের কথা। হ্যাঁ, টপ স্পিড আমার বাইকের আগের চেয়ে একটু কমেছে। টপ স্পিড কমার ক্ষেত্রেও আসানোর অতটা কমেনি। আমি একা রাইড করেও এখনও সেদিন ঢাকা মাওয়া হাইওয়েতে আমি 122 পর্যন্ত তুলতে পেরেছি। আর পিলিয়ন সহ 118 পর্যন্ত আমি তুলতে পারি। সব শেষে যেই ব্যাপারটি আসতেছে মোটা টায়ার লাগানোর উদ্দেশ্য, মানে আসল উদ্দেশ্য যেটা, বাইকের ব্রেকিং সিস্টেম বা বাইকের ব্যালেন্সটা যেন উন্নত হয়, আগের চেয়ে অনেক বেশি উন্নত করা যায় সেটা। আপনারা জানেন হাঙ্কের সাথে স্টকের যে টায়ারটা থাকে সেই টায়ারটার সাইজ হলো 100। আর আমি যেহেতু 120 সাইজের একটা মোটা টায়ার লাগাইছি, সেক্ষেত্রে অবশ্যই আমার ব্রেকিং সিস্টেমের কন্ট্রোলটা বা বাইকের ব্যালেন্সটা আগের চেয়ে অনেক বেশি উন্নত হয়েছে। আর মোটা টায়ার লাগানোর কারণে, আর আমি ডুয়েল স্পোর্টস রেডিয়াল টায়ার লাগাইছি, তো আপনাদের দেখাই টায়ারটা। এই টায়ারটা লাগানোর কারণে আমার বাইকের ব্যালেন্স আগের থেকে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে, অনেক গুণ। আমি এই টায়ারটি দিয়ে যে কোনো রাস্তা দিয়ে আমি রাইড করতে পারি, সেটা কাদামাটি হোক, ভাঙাচোরা রাস্তা হোক, খাল বিল নদী নালা, যে কোনো রাস্তা দিয়ে আমি রাইড করতে পারি। ইভেন এখন পর্যন্ত আমি রাইড করেছি। এই টায়ারটা লাগাইছি আমি অলমোস্ট 4 মাস। আর এই 4 মাসে আমি লং ট্যুর দিয়েছি 7 থেকে 8টা। যে যদি আপনারা মোটা কোনো টায়ার লাগাইতে চান, যদি আপনাদের বাইকের ব্যালেন্সটা আপগ্রেড করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কোনো না কোনো একটা দিক ছাড় দিতেই হবে বা স্যাক্রিফাইস করতেই হবে। আপনি এই মোটা টায়ার লাগিয়ে যখন আপনার বাইকের ব্যালেন্স আপগ্রেড করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটু মাইলেজটা একটু স্যাক্রিফাইস করতে হবে এবং টপ স্পিডের দিকটা একটু স্যাক্রিফাইস করতে হবে। আর সব ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।